I'm traveling in the sea, letting my heart be free. Blue above, blue below, just the waves and me every time. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে কক্সবাজারে আমার দ্বিতীয় দিন। গতকালের সময়টা কেটে গেছে খুব দ্রুত। আজ তাই প্রতিটা মুহূর্ত ধীরে ধীরে উপভোগ করতে চাই। হাওয়া, ঢেউয়ের শব্দ আর এই সকাল সব কিছু যেন গভীর শান্তিতে ভরা। আজ সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরব, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। সেদিন আবহাওয়াটাও ছিল দারুণ মনোরম। যাত্রাপথে আমরা একটু থেমেছিলাম এই দোকানগুলোর সামনে কিছু টুপি কেনার জন্য। যেহেতু বাহিরে অনেক রোদ ছিল, তাই আমরা সবাই টুকিটাকি একটু কেনাকাটা করেছি। এই জায়গাটা আমার সবথেকে পছন্দের একটি জায়গা। যখনই কক্সবাজারে ঘুরতে আসি, এই জায়গাটাতে আমি অবশ্যই আসি, কখনো মিস করি না। এত সুন্দর ঝাউবাগান, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, যেখানে আসলেই মনটা একদম ভালো হয়ে যায়। সেদিন সমুদ্র আর আকাশ যেন একাকার হয়ে মিলে গিয়েছিল। মনে হচ্ছিল আমি একেবারে জীবন্ত একটি চিত্রের সৌন্দর্য উপভোগ করছি। এই জায়গার শান্তি আমাকে এমন ভাবায় যেন সময়ও থেমে গেছে। হঠাৎ মনে হলো শুধু এই মুহূর্তটাই যথেষ্ট, আর কিছু চাই না। সেদিন সমুদ্রের নীরবতা আমাকে এক অদ্ভুত শান্তি দিয়েছিল। সকল কিছু মিলিয়ে সেই মুহূর্তটা একেবারে শান্তিপূর্ণ মনে হয়েছিল। যাত্রাপথে আমরা এখানেও একটু থেমেছিলাম। এই জায়গাটি অসম্ভব সুন্দর, একদম দেখলে মনে হয় যেন বিদেশে চলে এসেছি। মেরিন ড্রাইভের এই রাস্তাটি অসম্ভব সুন্দর। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়।
সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেলাম। পাটুয়ারটেক সমুদ্র সৈকত আমার দেখা সবথেকে সুন্দর সমুদ্র সৈকত। ছোট বড় এই পাথরগুলোর জন্যই এই সমুদ্র সৈকতটা দেখতে এত বেশি সুন্দর লাগে। এই সমুদ্র সৈকতটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এখানে ঘুরতেও অনেক বেশি ভালো লাগে। সমুদ্রের পানিতে পা ভেজানোর মতো শান্তি দুনিয়ায় আর কোথাও নেই, আর কোনো কিছুতেই নেই। আমার সবথেকে পছন্দের একটি কাজ হচ্ছে সমুদ্রের পানিতে পা ভেজানো। যখন সমুদ্রের পানিতে পা ভেজাই মনে হয় জীবনের সকল দুশ্চিন্তা দূর হয়ে গিয়েছে, আলাদা এক মানসিক শান্তি পাওয়া যায়। পাটুয়ারটেক সমুদ্র সৈকতের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে। I left the shore with a restless mind, salt in the air, worries left behind. The waves kept secrets I couldn't see. Every horizon was calling me. The wind spoke soft like an old friend's tone, told me I'm never truly alone. I'm traveling in the sea, letting my heart be free. Blue above, blue below, just the waves and me. Every tide heals a part of me. I'm finding myself while traveling. ঘোরাঘুরি শেষ, এখন ফিরে যাবার পালা। The sun went down in a golden flame. The stars at night all look the same. ওই দিন আকাশ দেখে আমি শুধু মুগ্ধই হয়েছি। My fear এত সুন্দর আকাশ আর নিচে বিশাল সমুদ্র আমার দেখা সব থেকে সুন্দর দৃশ্য। the sky meets ground. I'm traveling in the sea, letting my heart. ওই দিন আকাশটা মেঘলা থাকার কারণে সানসেটটা সুন্দর মতো দেখতে পাইনি, কিন্তু তবুও আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল। If I drown, let it be in dreams, floating. সমুদ্রের পাড়ে বসে চা অথবা কফি খাওয়ার মজাই আলাদা। The sea doesn't judge, it just lets me be. এই ফলটি এত মজা। সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমি সমুদ্রের পাশে চুপচাপ বসে সব কিছু উপভোগ করছি। সন্ধ্যার আলোতে সমুদ্রের জোয়ার আর ঢেউ এক অন্যরকম রঙে খেলে যাচ্ছিল, যা আমি কখনো ভুলব না। Writes a new belief, this journey is rewriting me. I found the peace. রাতের খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম রাতের সমুদ্র উপভোগ করতে। সাথে এক কাপ চা না থাকলে কি হয়? রাতের এই সমুদ্র আমার সবসময় অনেক পছন্দ। রাতের সমুদ্র আমাকে শিখিয়েছে নীরবতা ও একাকিত্বেও এক অসাধারণ সৌন্দর্য থাকে। ঢেউয়ের ধাক্কা আর বাতাসের খেলার শব্দে মনে হচ্ছিল এই মুহূর্তটাই চিরস্থায়ী।
রাতের অন্ধকারে সমুদ্রের গর্জন যেন আমার সব চিন্তা দূরে সরিয়ে দিয়েছিল। প্রতিটি গর্জন যেন মনে করিয়ে দিচ্ছিল প্রকৃতি তার শক্তি আর সৌন্দর্য নিয়ে কথা বলছে। রাতের নীরবতা আর সমুদ্রের গর্জন একত্র হয়ে মনকে এক অদ্ভুত শান্তি দিয়েছিল। বাতাসের খেলা ও ঢেউয়ের ধাক্কা যেন সব চিন্তা দূরে সরিয়ে দিয়ে শুধু মুহূর্তের সৌন্দর্য বয়ে চলছিল। রাতের আকাশের তারার প্রতিফলন সমুদ্রের পানিতে মিলেমিশে এক স্বপ্নময় রূপ ধারণ করেছিল। রাতের সমুদ্র যেন এক অন্য জগৎ খুলে দিয়েছিল। চাঁদের আলো ঢেউয়ের সঙ্গে খেলে যাচ্ছিল। সেই রাতের নীরবতা আর ঠান্ডা হাওয়া মনকে এক অদ্ভুত শান্তি দিয়েছিল। গভীর রাত পর্যন্ত সমুদ্রের পাড়ে চুপচাপ বসেছিলাম আর সমুদ্রের গর্জন শুনে মনকে শান্ত করছিলাম। আজ এই পর্যন্তই। পরের ভ্লগে আবার দেখা হবে।